Assalamu alaikum everyone, this is Dorin Islam. Welcome back to my channel DSCP, that is Dorin Server Center Point. Today we are gonna talk about Linux partition and adding the swap memory. আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে লিনাক্সের পার্টিশন নিয়ে এবং কিভাবে আমরা সোয়াপ মেমোরিটা অ্যাড করতে পারি। তো প্রথমে আমরা একটু ধারণা নেব যে লিনাক্সের ফাইল সিস্টেমগুলো আসলে কি। আমরা সবাই জানি উইন্ডোজে আমরা ফাইল সিস্টেম হিসেবে NTFS অ্যান্ড FAT32 এই ধরনের ফাইল সিস্টেমগুলো ইউজ করে থাকি। তবে লিনাক্সের ক্ষেত্রে হচ্ছে আমরা ইউজ করি EXT এবং এর ভার্সনগুলো XFS, SWAP আর CFS গুলো। ওকে, লিনাক্সের ডিভাইস ফাইলের লোকেশনটা হচ্ছে ডেট, অর্থাৎ ডিভাইস যে ফাইলগুলো আছে HDD, DVD, USB বা SWAP, TTY এই ফাইলগুলো লোকেটেড থাকে হচ্ছে আমার ডেভ ফাইল সিস্টেমটিতে। আজকের টপিকটি হচ্ছে লিনাক্সের পার্টিশন। তো পার্টিশনের কথা বললেই আসলে MBR এবং GPT কথাটি চলে আসে। লিনাক্সের MBR-এ আমাদেরকে পার্টিশন হিসেবে দিচ্ছে 4টি প্রাইমারি এবং 11টি লজিক্যাল, অর্থাৎ টোটাল 15টি পার্টিশন, যেখানে GPT দিচ্ছে অ্যাজ ওয়েল উইন্ডোজের মতো 128টি পার্টিশন। ওকে, অ্যাড সোয়াপ মেমোরি। প্রথমে আমরা জেনে নিই সোয়াপ মেমোরিটা কি। সোয়াপ মেমোরিটা হচ্ছে বা সোয়াপ স্পেসটা হচ্ছে লিনাক্সের যে ফিজিক্যাল মেমোরি র্যাম, আমরা যেটাকে র্যাম বলে থাকি, র্যামটা যখন ফুল হয়ে যায় তখন একটা স্পেস হিসেবে যে মেমোরিটা নেয় সেটা হচ্ছে সোয়াপ মেমোরি। এখানে আমি একটা কথা মেনশন করেছি, সেটা হচ্ছে if the system needs more memory resources and the RAM is full, inactive pages in memory are moved to the swap space. Well, swap space-টা located থাকে হার্ড ড্রাইভসে। ওকে, তো আজকের ভিডিওটিতে আমি চেষ্টা করব কিভাবে পার্টিশনে সোয়াপ মেমোরিটা অ্যাড করে সেটা দেখানোর জন্য। আমি এখানে একটা স্ক্রিপ্ট আকারে করে রেখেছি আমার কাজের সুবিধার্থে। তো এটা আমি আসলে সবসময় করি কাজের ক্ষেত্রে। তো এখানে আমি একটু সংক্ষেপে বলবো যে আমি আসলে কী ধরনের কাজগুলো এখানে করব। পার্টিশনের ক্ষেত্রে আমি প্রথমত আমার হার্ড ডিস্কটা চেক করে নিব যে আমার মেশিনে কতটি হার্ড ডিস্ক আছে বা হার্ড ডিস্কের কী অবস্থা, অর্থাৎ হার্ড ডিস্কের ফুল স্ট্যাটাসটা দেখব এবং হার্ড ডিস্কটাতে কতটুকু স্পেস খালি আছে এবং কী ধরনের পার্টিশন করা আছে সেটা আমি চেক করব এবং সেই অনুযায়ী কাজ করব। সো লেটস গো। ওকে, এখানে আমার লিনাক্স মেশিনটা আমি আগেই অন করে রেখেছি এবং টার্মিনালে চলে গিয়েছে। ওকে, ফার্স্টে আমি চেক করব আমার হার্ড ডিস্কের কি অবস্থা। ওকে, সো দেখতে পাচ্ছেন যে এখানে দুটো হার্ড ডিস্ক মেনশন করা আছে, একটা হচ্ছে গিয়ে SDA এবং অপরটি হচ্ছে SDB। এখানে একটু বলে রাখি যে এসডিটা বলতে এখানে সাতা পাতা বা আইডি এর ক্ষেত্রে ইউজ হয় এবং এ বলতে এখানে কত নাম্বার হার্ড ডিস্ক এখানে সেটাই বোঝাচ্ছে। তো আমার SDA-তে আমি অলরেডি পার্টিশন করেছি, এইটা আমার মেইন হার্ড ডিস্ক। সো আমি এটা নিয়ে কাজ করব না, আমি কাজ করব আমার ফ্রেশ যে হার্ড ডিস্কটা আছে SDB-টা নিয়ে আমি কাজ করব। তো ফার্স্টে আমি যে কাজটা করতে পারি, আমি আমার সেকেন্ড হার্ড ডিস্কটাতে চলে যাব। ওকে, আমি সেকেন্ড হার্ড ডিস্কে আমাকে এখানে মেনশন করেছে যে আমি সেকেন্ড হার্ড ডিস্ক আমি ইন করেছি।
এখন আমি আমার এই হার্ড ডিস্কের কি অবস্থা সেটা আমি কি কমান্ডের মাধ্যমে দেবো, যেটা অলরেডি আমি দেখেছি। তারপর আমি ভিতরে ঢুকে আবার এটা চেক করে নিচ্ছি। আমার এখানে 107 জিবি শো করছে এবং এখানে কোনো পার্টিশন দেওয়া নেই। ওকে, লিনাক্সের পার্টিশনের ক্ষেত্রে এনি কাইন্ড অফ হেল্পের জন্য আমরা এম প্রেস করে সেটা দেখতে পারি। ওয়েল, এখন আমরা যেটা করব, নতুন পার্টিশন ক্রিয়েট করব। তো নতুন পার্টিশনের ক্ষেত্রে আমি এম প্রেস করে নতুন পার্টিশনে চলে যাব। যেহেতু আমার এই পুরো হার্ড ডিস্কটা একটা ফ্রেশ হার্ড ডিস্ক এবং এখানে কোনো প্রাইমারি বা এক্সটেন্ডেড কিছুই করা নেই, 4টি এখানে ফ্রি দেখাচ্ছে। তো আমি চাইলে এখানে প্রাইমারি আগে করে নিতে পারি অথবা আমি এক্সটেন্ডেড আকারেও এটা করে নিতে পারি। তো আমি এখানে ট্রাই করব এখানে এক্সটেন্ডেড করে সেটাকে লজিক্যাল করে নেওয়া। তো সেক্ষেত্রে আমি ই প্রেস করব। যদি আমাকে এখানে শো করছে যে অ্যাজ ডিফল্ট তুমি পি প্রেস করো, তো আমি একটু ই প্রেস করে চেষ্টা করছি এক্সটেন্ডেড করে দেন এটাকে লজিক্যাল করার জন্য। ওকে, এখানে ফার্স্ট সেক্টর দেখাচ্ছে, তো ফার্স্ট সেক্টর যেটা আছে আমি সেটাই নিব। লাস্ট সেক্টর আমি ফুল সেক্টরটা নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন আমি চাচ্ছি এক্সটেন্ডেডের মধ্যেই আমার লজিক্যাল পার্টিশনগুলো করে নেওয়ার জন্য। তো আমি পুনরায় এন প্রেস করব। আচ্ছা, এখানে আমার শো করছে যে আমার একটা এক্সটেন্ডেড আমি করেছি, 3টা এখন আমার ফ্রি আছে। তো এই এক্সটেন্ডেডের মধ্যে আমি লজিক্যাল করে নেব। সেক্ষেত্রে এল প্রেস করে ফার্স্ট সেক্টর যেটা আছে আমি সেটাই নিচ্ছি এবং লাস্ট সেক্টরে গিয়ে আমি কতটুকু নিতে চাচ্ছি সেটা আমি প্রেস করে দিচ্ছি। আমি এখানে 2 জিবি পরিমাণ নেব, তো সেটা আমি এখানে শো করব। ওকে, পি দিয়ে যদি আমি চেক করে দেখি, সো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফার্স্ট আমি এক্সটেন্ডেড করে নিয়েছি এসডিবি 1 হিসেবে এবং এই এক্সটেন্ডেডটাকে আমি লজিক্যাল করে নিয়েছি সেটা এসডিবি 5 নামে। ঠিক আছে, এক্সটেন্ডেড পরে যেগুলো আসে সেটা সাধারণত লজিক্যাল হিসেবে আসে। এখন আমি যেহেতু সোয়াপ মেমোরি করতে যাচ্ছি, এটা আমার লিনাক্স হিসেবে আছে। ঠিক আছে, লিনাক্সের আইডি হচ্ছে 83 এবং সোয়াপের আইডি হচ্ছে 82। তো সেক্ষেত্রে আমি এখানে 82টা অ্যাড করব। ঠিক আছে, সোয়াপ মেমোরি করে নেব। আচ্ছা, এখন কোডটা অ্যাড করার জন্য আমি এখানে টি প্রেস করব। টি প্রেস করলে আমাকে এখানে ডিফল্ট আকারে যেখানে আমার 5 আছে 5টাকে আমি চেঞ্জ করতে যাচ্ছি। তো আমি ডিফল্ট যেটা আছে সেটাই নিব। ওকে, এখন হচ্ছে আমার কোড নাম্বারটা যদি জানা না থাকে তো আমি ক্যাপিটাল এল দিয়ে এটা চেক করে নিতে পারি। ওয়েল, এখানে 82 লিনাক্স সোয়াপ এর কোড নাম্বার। তো আমি যেহেতু লিনাক্সের সোয়াপ মেমোরিটাই অ্যাড করব, তো আমি 82 এখানে অ্যাড করে নেব। আচ্ছা, সো এখানে দেখতে পাচ্ছেন যে শো করছে চেঞ্জ টাইপ অফ পার্টিশন লিনাক্স সোয়াপ। যদি আমি এটা চেক করতে চাই যে এটা আমার সেটআপটা হয়েছে কিনা, এখানে দেখুন যে পার্টিশন যে 5টা এর আগে, আমি যদি আগের রিয়েতে চলে যাই, এখানে আমার পার্টিশন 5টা লিনাক্স ছিল, কিন্তু আমি কোড চেঞ্জের মাধ্যমে এটাকে এখন সোয়াপ করে নিয়েছি। ওকে, এখানে এখন পর্যন্ত আমি যে কাজটি করেছি আমার পার্টিশনের কাজ হয়েছে। এখন আমাকে এটা অবশ্যই মাউন্ট করতে হবে, তবে মাউন্টের পূর্বে আমি এটাকে একটু রিফ্রেশ করে নেব। ঠিক আছে, আমি আগে সেভ করে নিচ্ছি। সেভ করে বের হয়ে যাওয়ার পর আমি পার্ট প্রপ দিয়ে আমি এটাকে রিফ্রেশ করে নেব। কয়েকবার এটা রিফ্রেশ করে নেব। আচ্ছা, আশা করছি যে আমার এটা রিফ্রেশ হয়ে গেছে। ওকে, রিফ্রেশের পরে আমার যে কাজটা করতে হবে, আমি যদি আমার স্ক্রিপ্টে চলে যাই,
ওকে, আমার পার্ট প্রভাবটা আমি রিফ্রেশ করে ফেলেছি। এখন আমি আমার যে হার্ড ডিস্কটা আমি পার্টিশনটা ক্রিয়েট করেছি, এটা আমাকে প্রথমত আগে আমাকে এটা ফরম্যাট করে নিতে হবে। ফরম্যাট করে নিয়ে দেন হচ্ছে গিয়ে আমাকে অ্যাড করতে হবে, অর্থাৎ সোয়াপ অনের মাধ্যমে আমি এটাকে আবার রিফ্রেশ করে নেব। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এমকে সোয়াপ, যেটা করতে চাচ্ছি এসটিপি, এটা হচ্ছে 5। ওকে, এখানে আমার ইউআইডিটা শো করছে। তো ইউআইডিটা আমি এখান থেকে কপি করে রাখতে পারি, অথবা পরবর্তীতে আমি বিএল কেডি দিয়েও কেআইডি দিয়েও আমি অর্থাৎ ব্লক আইডি থেকেও ব্লক আইডি কমান্ডের মাধ্যমে আমি আইডিটাও কপি করে রাখি। কেন কপি করবো এটা আমি পরবর্তীতে আপনাদেরকে মেনশন করছি। ওকে, আমি এটা ফরম্যাট করে দিয়েছি। ফরম্যাট করার পর আমি এটা একটু চেক করে নেব, ঠিক আছে। আচ্ছা, আমার সোয়াপ এখানে দেখাচ্ছে 5.9G, ঠিক আছে, 5.9G দেখাচ্ছে, যেখানে আমি 2G অ্যাড করেছিলাম। যদি আমি আপনাদেরকে ব্যাকে নিয়ে গিয়ে দেখাই, এই তো আমি এখানে 2G অ্যাড করেছিলাম। তো আমি এখন যেটা করব, সোয়াপ অন করব। সোয়াপ অন, ওকে, সোয়াপ অন। সোয়াপ অন হচ্ছে আমার এটা ডিভাইসটাকে, অর্থাৎ আমি যে সোয়াপ করেছি, ঠিক আছে, আমি যে সোয়াপটা করেছি সেটাকে রিফ্রেশ করার জন্য আমি সোয়াপ অন, অর্থাৎ পার্টিশনটা সোয়াপ দেখাবে কিনা সেটা এটার উপরে নির্ভর করে। ওকে, আমি পুনরায় কমান্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্টে আমি যখন ফরম্যাট করেছিলাম সেইটার পরে আমাকে দেখাচ্ছিল যে এখানে প্রায় 6 GB মতো আছে। যেহেতু আমি 2GB অ্যাড করেছি, তো এখানে আমার 8GB, অর্থাৎ অ্যাজ 7.9 প্রায় 8GB এখানে শো করছে। তো সোয়াপ ওয়ানের কারণে আমার এখানে বাকি 2GB অ্যাড করে দেখিয়ে দিয়েছে। ওকে, আমি যদি এখন আমার পুনরায় আমার স্ক্রিপ্টে চলে যাই, আমার পরবর্তী কাজটা হচ্ছে আমি সোয়াপ অন করেছি, ফরম্যাট করে অন করেছি। এখন আমি যদি চাই যে আমার সোয়াপ আরও কোনো সোয়াপ করা ছিল কিনা বা আছে কিনা সেটা আমি যদি দেখতে চাই, তো সেক্ষেত্রে আমি যেটা দেব, সোয়াপ অন এস কমান্ডের মাধ্যমে আমি চেক করে দেবো যে আমার আরও সোয়াপ আছে কিনা। ওকে, এখানে আমার ফার্স্ট যে হার্ড ডিস্কটা আছে, প্রথম SDA 3 নাম্বার পার্টিশন আমার সোয়াপ করা আছে, এবং SDB অর্থাৎ সেকেন্ড হার্ড ডিস্কের 5 নাম্বার পার্টিশনে আমার সোয়াপ করা আছে। দুটো সোয়াপ আমার এই মেশিনটাতে আছে। ওকে, এখন আমার পরবর্তী কাজ হচ্ছে যে অবশ্যই আমি যেহেতু পার্টিশন করেছি এটাকে আমি পার্মানেন্ট করতে চাচ্ছি। এখন যেভাবে করেছি এটা আমি রিবুট দেওয়ার পরে আমার এই পার্টিশনটা চলে যাবে, কিন্তু আমি এটা পার্মানেন্ট হিসেবে রাখতে চাচ্ছি। তো পার্মানেন্ট রাখার ক্ষেত্রে আমি প্রথমত যে কাজটা করব, ব্লক আইডিটা আমি দেখে নেব। ওয়েল, আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে এনকে সোয়াপের সময় একটা আইডি শো করছিল, এটা কপি করে রাখবো, যেটা ব্লক আইডির মাধ্যমেও আমি আইডিটা পেতে পারি। তো কেন আইডিটা আমি কপি করব সেটা আমি আপনাদের পরবর্তী কমেন্টে মেনশন করে দেবো। আচ্ছা, পার্মানেন্ট
পার্টিশন করার জন্য, পার্মানেন্ট করার জন্য আমাকে অবশ্যই এফএস ট্যাবে চলে যেতে হবে, এবং এফএস ট্যাবে আমার এডিট করার জন্য ভিমের সহায়তা আমি যাব। ওকে, আমি ভিমের মাধ্যমে এটা এডিট করে নেব। এখানে আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে আইডিটা আমি কপি করে রেখেছি, এখানে আমি এটা পেস্ট করে নিয়েছি। ঠিক আছে, এখানে আমি কিছু এডিটের কাজ করব। ওকে, যেহেতু এটা আমার সোয়াপ ফাইল, ফাইল সিস্টেমটা হচ্ছে আমার সোয়াপ। সেভ দিয়ে বেরোয় যাবে। ওকে, এখন আমি এটা চেক করার জন্য আমি আমার স্ক্রিপ্টটাতে পুনরায় আবার চলে যাব। পরবর্তী আমার যে কাজটি আমি অলরেডি পার্মানেন্ট করার জন্য আমি এডিট করেছি, এখন আমার কাজ হচ্ছে এটাকে মাউন্ট করে নেওয়া। ওকে, মাউন্ট করে নেওয়ার জন্য আমি পুরোটাকে মাউন্ট করে নিচ্ছি। ওকে, এখন আমার লাস্ট কাজ হচ্ছে এটাকে রিবুট করে নেওয়া। তবে তার আগে আমি পুনরায় আমার ডিস্কটাকে একটু চেক করে নেব। ওয়েল, সব ফাইলটা এখানে দেখাচ্ছে প্রায় 8 জিবির মতো। এখন আমি এটাকে রিবুট করে নেব, আমার ফাইলটাকে এটা পার্মানেন্ট হিসেবে করে নেব। একটু সময় নিচ্ছে। ওয়েল, আফটার রিবুট আমি এখন চেক করব। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে সেকেন্ড ডিস্কটা নিয়ে কাজ করেছিলাম এবং সোয়াপ পার্টিশন করেছিলাম, আফটার রিবুট এর পরেও আমার সোয়াপ পার্টিশনটা দেখাচ্ছে, কারণ আমি এটা পার্মানেন্ট করে রেখেছি। তো এটাই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি কিভাবে লিনাক্সে পার্টিশন ক্রিয়েট করতে হয় এবং সোয়াপ মেমোরিটা অ্যাড করতে পারি, সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি যে সবার ভালো লেগেছে, এবং পরবর্তী ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন।